দাও। জাহান্নামীদের জন্য 4 ধরনের ঝর্ণা আছে। একটার নাম হলো হামিম মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা, 2 নম্বরে হলো গসাক মানে বমি, 3 নম্বরে হলো গিসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ, 4 নম্বরে হচ্ছে মোহল পোড়া তেল। খা, দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে, তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে। এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে, এগুলোর উত্তাপে গালের গোশত, চোখের গোশত, কপালের গোশত গুলো ঝলসে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে। তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে, যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে। দিস ইজ জাহান্নাম। আমরা এই জাহান্নাম থেকে পানাহ চাই, চিল্লায় বলেন ঠিক কিনা?